লাস্ট ওয়ান আমি চলে যাব, আমাদের এখানে একটা আছে স্যামসাং এর, বর্তমানে এটা হচ্ছে ডিজিটাল একটা ওয়াশিং মেশিন। আমরা কিন্তু ওয়াশিং মেশিনও কখনো মোবাইলে ইউজ করতে পারবো এটা কখনো চিন্তা করেছি, কখনো কিন্তু করি নাই। এখানে হচ্ছে স্যামসাং এর হলো একটা অ্যাপস আছে, এটা হলো স্মার্ট থিংস। এই অ্যাপসটা নামিয়ে নেবেন, নিয়ে আপনি মোবাইলে সিলেক্ট করবেন আপনি কত কি কাপড় দিচ্ছেন, কত টাইম ধরে ওয়াশ করতে চাচ্ছেন, বা ইন ডিটেল এভরিথিং আপনি অ্যাপস এর মাধ্যমে কিন্তু কি বলে এটা অপারেট করতে পারবেন, ঠিক আছে। আর তার সাথে এখানে যে অপশনটা আছে এগুলো কিন্তু মানে টাচ, ঠিক আছে, কোনো হচ্ছে আপনার ম্যানুয়াল না, লাইক প্রেস করে করে করতে হবে। এটা ভিতরে একটু বোলটা দেখাই আমি, জাস্ট দেখেন জাস্ট কতটুকু স্টিলনেস এর মধ্যে থাকছে, কতটুকু সুন্দর, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের ওয়াশিং মেশিনটা। এটা রেগুলার প্রাইস কত থাকবে? এটা রেগুলার প্রাইস থাকবে হলো 58,900 টাকা, ঠিক আছে। এটা 58,900 টাকা রেগুলার প্রাইস। আর অফার প্রাইসে পাচ্ছেন হচ্ছে 47